হ্যালো সবাই, কেমন আছেন? আজকে খুব সুন্দর একটা জিনিস দেখাবো আপনাদের। কীভাবে মধু সংগ্রহ করতে হয় আহ, মধুর বাসা থেকে। তো আমি আসলে মূল পার্টটা মিস করে গিয়েছি। ঘুমেছিলাম সকালে, সো উঠতে উঠতে দেখি অলরেডি মধু বাসা কাটা শেষ। তো মধু সংগ্রহ যেভাবে করা হয় পুরো প্রসেসটা দেখাতে পারছি না। দেখুন কি রিস্ক নিয়ে ভদ্রলোক যে হাইভ এটাকে থেকে মধু এখনই দেখুন সুন্দরভাবে কালেক্ট করছে। আসলে এটা রিস্কি জব। আমরা অনেকগুলি কামড় খেয়েছে মৌমাছির। এইভাবেই তাদের কাজটা সম্পন্ন করতে হয়। তো পুরো প্রসেসিংটা খুবই কঠিন একটা প্রসেস, কারণ মধু পোকাগুলি কামড় দিলে কিন্তু প্রচণ্ড ব্যথা। নর্মাল মানুষের, আমাকে একবার কামড় দিয়েছিল, আমার জ্বর চলে আসছিল বেসিকলি। তো আমি ভিডিওটা কিন্তু খুব কাছ থেকে করছি না, দূর থেকে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, কারণ আমি ভয়ে ছিলাম যে যদি না আবার পোকা আমাকে কামড় দিয়ে ফেলে। একদম খাঁটি মধু নিজের গাছের। এটা আমাদের আম গাছে হয়েছে। দুইটা বাসা এই বছর আমরা আমাদের বাড়িতে পেয়েছি অলরেডি। তো একটা হলো আম গাছের, এটা এই মধুটা আমেরই হবে, কারণ এই মুহূর্তে আমাদের বাসা বা আমার আশেপাশে কোনো মধুর কোনো ফ্রুটস এই মুহূর্তে নেই। আম ছাড়া কাঁঠাল আছে, তবে মধুর যে স্বাদটা এটা আমেরই হওয়ার পসিবিলিটি বেশি। আমরা এবার টোটাল 3.5 কেজির মতো মধু পেয়েছি আমাদের একটি বাসা থেকে। এখন বাসাটা এখনও আছে, চলে যায়নি ওরা, হয়তো আবারও এটা থেকে মধু সংগ্রহ করা সম্ভব হবে। আর যারা আমাদের সংগ্রহ করে দিয়েছেন ওনাদেরকে 1,000 টাকা দিতে হয়েছে, ওনাদের চার্জ। সব কিছু মিলে খুবই ভালো। খাঁটি মধু আমরা সব ভাই বোন, বাবা মা সবাই মিলে এটা ভাগ করে নিয়েছি যে যার মতো। যেহেতু এরকম নিজের গাছের মধু, এরকম খাঁটি মধু তো আশ্বাস পাওয়া টাফ এখনকার সময়। দামের হিসাব করতে গেলে এটা আপনি এখন খাঁটি মধু বলে যারা বিক্রি করে আশেপাশে, বেস্ট কোয়ালিটি 1400-1500 পর্যন্ত উঠে যায়। আপনার স্থানভেদে হয়তো আরও বেশি, বাট নর্মালি 1200 টাকা থেকে খাঁটি মধু বলে বিক্রি করে, যারা 1200 টাকা থেকে বিক্রি করে। বাট সেই মধুটাও কিন্তু আপনার চাষ করা মধু হওয়ার পসিবিলিটি বেশি। তো আমরা এখন সংগ্রহ করছি, বালতিতে করে নিয়ে আসছিলাম। এটা থেকে জারে নিব আমরা। প্রত্যেকটা জারে 500 গ্রামের বেশি হবে, কম হবে না, বেশি হবে, একটু বেশি। এইভাবে করে আমরা 3.5 কেজির মতো মধু পেয়েছি। ভালো লেগেছে, টেস্ট খুব ভালো, সুন্দর ঘ্রাণ। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো থাকবেন সবাই, থ্যাংক ইউ।
আমি জানি না আপনারা কতজন এই যে মৌমাছির যে চাক, এটার যে মোমের অংশটা থাকে, হাইভ, যেটা হাইভের স্বাদ কতজন গ্রহণ করেছেন। এটা আসলে চিবিয়ে খাওয়ার মতো মধু। মধু কখনো চিবিয়ে খেয়েছেন কিনা আমার জানা নেই। তো এটা যদি চিবান তাহলে মধু এটার ভিতরে ঢুকে থাকে, ওগুলি সুন্দরভাবে বের হয়ে আসে এবং জিনিসটা আসলে সুস্বাদু এবং ডিফারেন্ট আসলে। সো এবার আমরা যেটা পেয়েছি এটা খুব সম্ভবত এখন পর্যন্ত পরিপূর্ণ তা পাইনি, অথবা যে মৌমাছিগুলো এইটার ভিতরে ছিল সেগুলি এখনও বড় হয়নি, তাই বের হতে পারেনি, এরকম কোনো একটা অবস্থা হবে, আমি শিওর না। তাই হলো এটা থেকে অল্প একটু অংশ পেয়েছি যেটা খাওয়ার মতো ছিল, আমরা খেয়েছি ভাগ করে ওটুকি। খুব মজার। আপনারা যারা এটা এইভাবে টেস্ট করেছেন তারা এটার স্বাদটা বুঝবেন আশা করি। সো থ্যাংক ইউ সো মাচ আমার ভিডিওটি দেখার জন্য। হোপফুলি নেক্সট টাইম যদি আমরা সংগ্রহ করি মধু, তখন পুরো প্রসেসটা দেখানোর চেষ্টা করব। সো ভালো থাকবেন সবাই, টেক কেয়ার।